আজকে আমাদের এই গাছ থেকে একটা কোকিল পাখির বাচ্চা পড়েছে এবং তাকে কাকের যে গ্যাং বা তারা ভীষণভাবে ঠুকরেছে। তারপরে এটাকে নিয়ে আসা হয়েছে ঘরে এবং এর একটু চেষ্টা করা হচ্ছে সেবা শুশ্রূষা করার, যতটা সম্ভব কে ভালো করার চেষ্টা করা হবে। তো একটু প্রথম প্রথম যখন ধরেছিলাম আমাকে খুব কামড়েছিল, এখন সেই রাগটা হয়তো কেটে গেছে, সেই রাগটা আর নেই আমার উপরে। কিছু আপনারা দেখেন এই পিঠের এই জায়গাটায় খুব বাজেভাবে কাকের ঠোকর লেগেছে, কাক ঠুকরেছে খুব ভয়ানকভাবে। ওকে খাবার দিয়েছি, এই খাবার দেয়া হয়েছে। এখন দেখা যাক কতটা একে শুশ্রূষা করতে পারি।